রোলার টাল ভাঙ্গা হইতেছে। যেখানে যেখানে টাল মারে সেখানে মার্ক করা হইতেছে। পরে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে রোলার টালটা ভাঙ্গা হবে। এই যে চাপ দেওয়া হইতেছে, যেখানে যেখানে বাঁকা আছে, টাল আছে, সেখানে সেখানে হাইড্রোলিক মেশিন দিয়া আপনারা দেখতে পারতেছেন কিভাবে রোলারে টাল ভাঙতেছে। হ্যালো গাইস, অসাধারণ রোলার টাল ভাঙ্গা হয়ে গেছে, এখনো ক্লিয়ার হয়ে হারে নাই। যেখানে যেখানে টাল আছে সেখানে মার্ক করা হচ্ছে। হাইড্রোলিকের সাহায্যে রোলার টাল ভাঙতেছে। যেখানে মার্ক করা হইলো সেখানে কাঠ বাজাইয়ে হাইড্রোলিক দিয়ে চাপ দেওয়া হবে। তো গাইস কিভাবে চাপ দিচ্ছে আপনি দেখেন। চাপ দেওয়া হয়েছে।